কিছু মানুষতো ঘন ঘন হাসিনি আই চকুতো ফানি আই চোখ খসখসা নাকতো ফানি আই গা সামার মধ্যে উঠা ইন কিয় জরিয় কইলে অ্যালার্জিক রিয়াকশন জরিয় যে তারাতো এন্দিলা হামেশা হিতারাতো গদাবাই লৈ রাখা পড়িব ইবা সিট্রিজিন বলি অনরা আড়ে স্ক্রিনের মধ্যে দেখো দেখিবা যে তারাতো এন্দিলা হিতারাতি প্রতিদিন একমত সিট্রিজিন ইবা হা পড়িব প্রতিদিন 7 বাজে হা পড়িব 24 আওয়ার 24 ঘন্টার মধ্যে একমত হাই পারিবা বছরা বছরি দাবাই হা নভর ফান দাবাই জিবা সিট্রিজিন হিবারে এদি ফেলা বের ফান বুতো তু গমই ফান একখান জিনিস করা পড়িব হিয়ান কেন কইলে জিবারে ব্ল্যাক সিড বলি আর হতাম মাঝে হাব্বত সৌদাই সৌদি আরব মাঝে মানছে আর দেশের মাঝে হইলা জিরা বলি হইলা জিরারে একদিনের মাঝে সফজালত ধরে হা পড়িব এক পর্যায়ে খাইলে 10 হা পড়িব দানা 10 হাই মতর এক গলস পানি উজু এক গলস পানি হা পড়িব এক পর্যায়ের দোয়া আর এক পর্যায়ের মাঝে 3 ঘন্টা ফরক রাখা পড়িব এই যদি ঘরত দইলে 6 মাস মান লাগাতার প্রতিদিন বিয়ার আমি আনতো ইনশাআল্লাহ তাআলা গমে ফেরিবে।